কাশিদাসী মহাভারত বন পর্ব ৬৯। ভীমের পদ্মান্বেষণে গমন ও হনুমানের সহিত সাক্ষাৎ। জন্মেজয় জিজ্ঞাসিল, কহ মুনিবর, চারি ভাই কি করিল বহ অতঃপর? স্বর্গেতে রহিয়া কিবা করে ধনঞ্জয়, কতদিনে ভাতৃসহ সমবেত হয়? আমারে বিশেষ করি কহ মুনিরাজ, শুনিতে উল্লাস বড় হয় হৃদিমাজ। বলেন বৈশম্পায়ন শুন নৃপবর, কৃষ্ণা সহ কাম্যবনে চারি সহদর। যত দ্বিজবর ধৌম্য লোমস সংহতি, ছয় রাত্রি তথা বাস করে ধর্মমতি। একদিন দেখ তথা দৈবের ঘটন, বহির উত্তর দিকে মন্দ সমীরণ। সুগন্ধি সুন্দর বায়ু অতি সুশীতল, পদ্মগন্ধে প্রপুরীর সব বনস্থল। আমোদে করিল মুগ্ধ সবাকার মন, পুনঃ পুনঃ প্রশংসা করিল সর্বজন। উত্তর মুখেতে সবে করে অনুমান, যোগের সাধনে যেন যোগীর ধ্যান। কেহ কেহ স্বর্গ হইতে আসিতেছে গন্ধ, কেহ কহে পৃথিবীতে কে করে আনন্দ। কোন মতে কেহ না জানিল নিরূপণ, লোমশেরে জিজ্ঞাসেন ধর্মের নন্দন। জানহ বৃত্তান্ত যদি কহ মুনিবর, কথা হইতে আসিতেছে গন্ধ মনোহর। কথা ফুটে পুষ্পকার সেই উপবন, চেষ্টায় পাইব কিংবা অসাধ্য সাধন। মুনি বলে, আছে গন্ধমাদন পর্বতে, সরোবর আছে তাহা পুষ্প শতে শতে। কুবেরের পুষ্প সেই অতি মনোহর, রক্ষকাছয় লক্ষ যক্ষ অনুচর। সুবর্ণের পুষ্প সে গন্ধের অবধি, চেষ্টায় হইবে প্রাপ্ত বাঞ্ছা কর যদি। এতে বৃত্তান্ত যদি কহিলেন মুনি, ব্যগ্র হয়ে বৃকোদরে বলে যাজ্ঞ সেনী। আমা প্রতিপ্রীতি যদি তোমার আছয়, অষ্টোত্তর শত পুষ্প দেহ মহাশয়। পুঁজিব ঈশ্বরপদ করেছি বাসনা, তোমায় কৃপায় যদি পুরে সে কামনা। তোমার অসাধ্য নাহি এ তিন ভুবনে, মনোযোগ কর তুমি মোর নিবেদনে। কৃষ্ণারে আকুল দেখি বীর বৃকোদর, অনুমতি লইলেন ধর্মের গোচর। বন্দনা করিল যত ব্রাহ্মণ মণ্ডলী, ধর্মের প্রণাম করে করি কৃতাঞ্জলি। যুধিষ্ঠির বলেন, সে দেবের আলয়, কাহার সহিত যেন বিরোধ না হয়। যা শীঘ্র তরা করিয়েস ভাতৃবর, শুনিয়া উত্তরে যান বীর বৃকোদর। দেখিল সুন্দর বন ছায়া সুশীতল, দিব্য সরোবর তথা সুবাসিত জল। মধুর সুস্বাদু ফল, নানাবিধ ফুল, মকরন্দ লোভে উড়ি ভ্রমর আকুল। কোন স্থান শোভিত গুবাক নারিকেলে, পলাশ রসালো তালপূর্ণ বনফলে। বিবধি কুসুমে দেখে বিচিত্র উদ্যান, দেবের আশ্রম হেন করে অনুমান। কোকিলের কলবর বিনা নাহি আর, মধুপানে মত্ত করে ভ্রমর ঝঙ্কার। সর্বদা বসন্ত ঋতু নিবসে সে বনে, বিহর্যে বৃকোদর আনন্দিত মনে। পাশরে পুষ্পের কথা দেখি দিব্যবন, দুই পাশে ভাঙ্গিল অনেক তরুগণ। বৃক্ষাঘাতে মারিলেক মৃগ রাশি রাশি, প্রমাদ গুণিল যত কানন নিবাসী। বারণে বারণ মারে মৃগেন্দ্রে মৃগেন্দ্র, হরিণে হরিণ মারে সবে নিরানন্দ। সিংহনাদ ছাড়ি করে হুহুঙ্কার ধ্বনি, গগনে গরজে যেন ঘোর কাদিম্বিনী। মহাশব্দে প্রপুরীর সব বনস্থল, প্রাণভয়ে পশুপক্ষী পলায় সকল। ক্ষুদ্র মৃগ বরাহ ব্যাঘ্রাদি বঞ্চরে, পলায় মহিষ ব্যাঘ্র গজেন্দ্রের ডরে। গজেন্দ্র পলায় দূরে মৃগেন্দ্রেও ভয়, মৃগেন্দ্র পলায় বনে মানিয়া সংশয়। একেরে অন্যের ভয়, যত মৃগ পশু, বিকল হইয়া ধায় যুবা বৃদ্ধ শিশু। পবন নন্দন ভীম মহাপরাক্রম, বিহার করেন তথা নাহি মনোভ্রম। হেনমতে কতদিন পরম কৌতুকে, সচ্ছন্দ গমনে বীর ভ্রমে মন সুখে। চলিতে উত্তর পথে পবন নন্দন, কত দূরে দেখে বীর কদলীর বন। পরম সুন্দর বন দূরেতে আছয়, যেমন মেঘের ঘটা গগনে উদয়। দেখি আনন্দিত হইল ভীম মহাবল, ত্বরান্বিত হয়ে বীর আইল সে স্থল। নানা পুষ্পে অলিকুল পিয়ে মুকরন্দ, শীতল সৌরভে অতি বাড়িল আনন্দ। প্রবেশিয়া দেখে বনে সুপক্ক কদলী, করিল উদরপূর্ণ ভীম মহাবলী। পদাঘাতে ভাঙ্গে যত কদলীর বন, মর্মর শব্দেতে চমকে সর্বজন। মারিল যতেক পশু, নাহি তার অন্ত, সেই বনে আছিল দুরন্ত হনুমন্ত। ভাঙ্গিল কদলী বন করি অনুমান, ক্রোধভরে শীঘ্রগতি হইল আগুয়ান। কুবুদ্ধি পাইল আজি কোন দেবতায়, আপনারে না জানিয়া আমারে ঘাটায়। এতেক বলিয়া বীর যাইতে সত্তরে, আসিতেছে বৃকোদর দেখে কত দূরে। দেখিয়া জানিলেই মম ভাতৃবর, নতুবা এমন দর্প করে কোন নর। জানি ছদ্ম করিল পবন অঙ্গজনু, হইলা অশক্ত জীর্ণ অতি ক্ষীণতনু। ব্যাধিতে পীড়িত অঙ্গ, অস্থিমাত্র সার, পড়িল পথেতে গিয়া ভীম আগুসার। দুদিকে কণ্টক বন নাহি পরিমাণ, মধ্যপথ জুড়ি রহে বীর হনুমান। হেনকালে উপনীত ভীম মহাবল, দেখে পড়িয়াছে পথে বানর দুর্বল। ভীম বলে, পথ ছাড়ি দেহ রে বানর, আবশ্যক কার্য আছে, যাইব সত্তর। এতেক শুনিয়া বীর ভীমের বচন,
মায়া করি অতি কষ্টে মেলিল নয়ন। ধীরে ধীরে কহে তবে বিনয় আচরি, জিজ্ঞাসা করয়ে অতি করিয়া চাতুরী। কে তুমি, কোথায় যাবে, কহ মহাবল। জরাযুক্ত অঙ্গমোর ব্যথায় বিকল, নরিতে নাহিক শক্তি অবশ শরীর। লঙ্ঘিয়া গমন কর সুখে মহাবীর। এতেক শুনিয়া ভীম চিন্তে মনে মন, সকল শরীরে আত্মরূপী নারায়ণ। ইহারে লঙ্ঘিয়া আমি যাইব কেমনে, এতেক বিচারি তবে কহে হনুমানে। ধার্মিক বানর তুমি, বৃদ্ধ পুরাতন, অনীতি করিতে যুক্তি দেহ কি কারণ। শুনি যে শাস্ত্রেতে হেন আছে বিবরণ, যত্র জীব তত্র শিবরূপে নারায়ণ। দেখিয়া শুনিয়া কেন করিব দুর্নীতি, লঙ্ঘিয়া যাইতে বল, না ধর্মে মতি। হনুমান বলে, আমি জাতিতে বানর, ধর্মাধর্ম জ্ঞান কথা পশুর গোচর। ব্যথায় কাতর অঙ্গ, দেখ মহাশয়, কহিলাম বাক্যমাত্র, মনে যাহা লয়। তুমি ধর্মবান বড়, হও সত্যবাদী, পরম সুজন অতি দয়াগুণনিধি। অভিপ্রায় বুঝিলাম বড় বংশে জন্ম, পথ সারাইয়া রাখো বাড়িবেক ধর্ম। তবে ভীম হেলা করি নিজ বাম হাতে, ধরিয়া তুলিতে যায় নারীল নারীতে। বিস্ময় মানিয়া তবে বীর বৃকদর, শক্ত করি ধরিলেন দিয়া দুই কর। যতে কাছিল শক্তি কৈর প্রাণপণ, মহাশ্রমে নারীবারে নারে কদাচন। বহিল অঙ্গেতে ঘাম হইল ফাফর, বিনয় পূর্বক কহে জুড়ি দুই কর। কে তুমি দেবতা যক্ষ গন্ধর্ব কিন্নর, রাক্ষস মানুষ কিংবা নাগের ঈশ্বর। জানিলাম মোর দর্প নাশিতে বিশেষে, ছলিতে আইলে বৃদ্ধ বানরের বেশে। অজ্ঞানের অপরাধ ক্ষম মহাশয়, অবধানে শুনেবে মম পরিচয়ে। চন্দ্রবংশে জন্ম, রাজা পাণ্ডু মহামতি, তার ক্ষেত্রে জন্ম মোর পবন সন্তুতি। ভীমসেন নাম মম, জান মহাশয়, মম জ্যেষ্ঠ যুধিষ্ঠির, ধর্মের তনয়। রাজ্য ধন নিয়া শত্রু পাঠাইল বনে, তপসীর বেশে ভ্রমী ভাই পঞ্চজনে। কহিলাম নিজ কথা তোমার অগ্রেতে, সম্প্রতি যাইব গন্ধমাদন পর্বতে। আনিব সুবর্ণ পদ্ম ঈশ্বরের হেতু, আমারে পাঠাইলেন ভাই ধর্ম সেতু। যে কিছু বৃত্তান্ত কহিলাম মহাশয়, কৃপা করি দেহ মোরে নিজ পরিচয়। এতে কহিল যদি ভীম মহামতি, প্রসন্ন হইয়া তবে কহেন মারুটি। জিজ্ঞাসিলেন শুন তবে মম বিবরণ, কেশরীর ক্ষেত্রে জন্ম পবন নন্দন। রামকার্য হেতু মোরে সৃজিলা বিধাতা, হনুমান নাম মোর রাখিলেন পিতা। রাবণ রামের সীতা হরিল যখন, প্রাণপণে সাধিলাম রাম প্রয়োজন। সাগর লঙ্ঘিয়া কইনু সীতার উদ্দেশ, তবে রাম করিলেন সৈন্য সমাবেশ। সমুদ্রে বান্ধিয়া সেতু সৈন্য হইলবার, হইল রাবণ রাজা সবংশে সংহার। সীতা উদ্ধারিয়া রাম যান নিজ বাস, আমারে করিয়া কৃপা করিলেন দাস। তুষ্টা হয়ে সীতা দেবী মোরে দিল বর, এই হেতু চারি যুগ হইনু অমর। এই কদলির বন মোরে দিল দান, রামের সেবক আমি নাম হনুমান। এতেক শুনিয়া তবে ভীম মহাবল, সাষ্টাঙ্গে প্রণাম করে পরি ভূমিতল। ভীম বলে, অপরাধ ক্ষমহ গোসাই, যুধিষ্ঠির তুল্য তুমি, মম জ্যেষ্ঠ ভাই। হনুমান বলে ভাই কেন হেন কহ, প্রাণের সমান তুমি কভু দোষী নহ। পূর্বের দেখিয়াছি আমি, জেনেছি কারণ, করিলাম এত ছল জানিবারে মন। ভীমসেন বলে, যদি কৃপা হল মোরে, এক নিবেদন করি তোমার গোচরে। নিজমূর্তি মহাশয় করিয়া প্রকাশ, পুরাও আমার যে মনের অভিলাষ। শুনিয়া হাসিল তবে হনুমান বীর, দেখিতে দেখিতে হইল পূর্বের শরীর। অতিতপ্ত স্বর্ণজিনী কিবা অঙ্গশোভা, বালসূর্য সম যেন চমৎকার প্রভা। মনের আবেশে বারে বীর হনুমন্ত, কি দিব উপমা যেন পর্বত জ্বলন্ত। চক্ষু বুঝি ভীমসেন ডাকে পরিত্রাহী, নিম্পন্দ হইল অঙ্গ, আর নাহি চাহি। মূর্চ্ছাগত হয়ে ভীম পড়ে ভূমিত্রে, তথাপি মহাবীর বারে কুতূহলে। ঊর্ধ্বে লক্ষ যোজন হইল পদ্মনখ, ব্রহ্মাণ্ড উপরে গিয়া ঠেকিল মস্তক। বিশেষে দেখিয়া দুঃখী বীর বৃকদর, পূর্বমত দেহ পুনঃ ধরে মায়াধর। আশ্বাসিয়া বৃকদরে করে সচেতন, মৃতদেহে সঞ্চারিল যেমন জীবন। বৃকদর কহে, দাণ্ডাইয়া জোর করে, বিস্তর বিনয় করে বানর ঈশ্বরে। ভাগ্যেতে দেখিনু তোমা পূর্বপুণ্য ফলে, মনের বাসনা পূর্ণ হইল এতকালে। তোমার চরণে মম এই নিবেদন, আমার পরম শত্রু আছে দুর্যোধন। বনবাস অবসান্তে যদি যুদ্ধ হয়, সেই কালে সাহায্য করিবে মহাশয়। হাসিয়া বলিল তবে পবন সন্তান, কাল দেশ পাত্র বুঝি করিব বিধান। যখন যাহার সঙ্গে করিবে বিবাদ, তোমার সম্মুখে বীর হবে সিংহনাদ। অর্জুনের কপিধ্বজে হয়ে অধিষ্ঠান, দুই স্থানে নিজ শক্তি করিব বিধান। দুই শব্দে যেমন একত্র বজ্রাঘাত, শুনিয়া অনেক সৈন্য হইবে নিপাত। যাহ গন্ধমাদনেতে পুষ্প আছে যথা, কার সঙ্গে দ্বন্দ্ব নাহি করি সর্বথা।
কুবেরের পুষ্প সেই রাখয় রক্ষক, সাধিবে আপন কার্য বিনয়পূর্বক, সবার বন্দিত দেববেদে হেন কয়, অনাদর করিলে যে পাপবৃদ্ধি হয়, এতে কহিয়া বীর মধুর বচন, বিদায় করিল ভীমে দিয়া আলিঙ্গন, কত দূরে আগুশ্রী পথ দেখাইল, ভূমিতে পড়িয়া ভীম প্রণাম করিল, পরম কৌতুকে তবে বৃকোদর বীর, চলিল উত্তর মুখে নির্ভয় শরীর, ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে রচিলেন তার দাস।